ये जो संविधान संशोधन है, इस संविधान संशोधन जैसे ही दोनों सदन सबके सहयोग से पारित करते हैं, उसके साथ ही देश की लोकसभा और देश के सभी राज्यों की विधानसभाओं में एक तिहाई स्थान मातृशक्ति के लिए आरक्षित हो जाए। इसलिए ये बिल के अंदर अनुच्छेद 239 ए जो दिल्ली की विधानसभा से संबंधित है, उसमें बदलाव लेकर मेरे साथी मंत्री मेघवाल जी आए हैं। नया अनुच्छेद 303 ए जो लोकसभा में एक तिहाई मातृशक्ति का आरक्षण करेगा। नया अनुच्छेद 332 ए जो राज्यों की विधानसभा में एक तिहाई मातृशक्ति का आरक्षण करेगा। और इसके साथ साथ एससी और एसटी वर्ग के लिए जितनी भी सीटें रिजर्व है, उसमें भी एक तिहाई सीटें मातृशक्ति के लिए आरक्षित हो जाएगी। माननीय अध्यक्ष जी, इसके साथ महिलाओं के अधिकार की एक लंबी लड़ाई का अंत हो जाएगा। और जिसकी कल्पना इस G20 की बैठक में सम्माननीय नरेंद्र भाई ने समग्र विश्व के सामने रखी, वुमन लेड डेवलपमेंट, उसके नए युग के श्री गणेश इसी बिल से होने जा रहे हैं। क्योंकि अब इस देश की माता, इस देश की मातृशक्ति, इस देश की बेटी न केवल नीतियों के अंदर अपना हिस्सा पाएगी, नीति निर्धारण करने में भी अपने पद को सुरक्षित कर पाएगी। माननीय अध्यक्ष जी, कुछ पार्टी के लिए महिला सशक्तिकरण एक पॉलिटिकल एजेंडा हो सकता है, कुछ पार्टियों के लिए महिला सशक्तिकरण, माननीय अध्यक्ष जी, एक राजनीतिक मुद्दा हो सकता है, कुछ पार्टियों के लिए महिला सशक्तिकरण का नारा ये चुनाव जीतने का एक हथियार हो सकता है। परंतु मेरी पार्टी और मेरे नेता नरेंद्र मोदी जी के लिए महिला सशक्तिकरण राजनीतिक मुद्दा नहीं है, फिर से सुनिए, मेरी पार्टी और मेरे नेता नरेंद्र मोदी जी के लिए महिला सशक्तिकरण राजनीतिक मुद्दा नहीं, मान्यता का सवाल है, मान्यता का सवाल। माननीय अध्यक्ष जी, किसी भी सिद्धांत के लिए किसी व्यक्ति या संस्था इसका आकलन करना है कि सिद्धांत के प्रति मान्यता कितनी दृढ़ है, तो कोई एक घटना, कोई एक कदम से नहीं बनाया जा सकता। प्रधानमंत्री नरेंद्र मोदी जी जब संगठन का काम करते थे, भारतीय जनता पार्टी के संगठन महासचिव थे गुजरात प्रांत के, और गुजरात में भारतीय जनता पार्टी की वडोदरा कार्यकारिणी हुई थी, उस ऐतिहासिक कार्यकारिणी में मोदी जी के रोल के कारण ही भारतीय जनता पार्टी के संगठनात्मक पदों में एक तिहाई रिजर्वेशन माताओं के लिए किया गया। और ऐसा करने वाले मैं गर्व से कह सकता हूं कि मेरी पार्टी सबसे पहली पार्टी है और मेरी पार्टी सबसे अंतिम पार्टी। माननीय अध्यक्ष जी, मोदी जी जब मुख्यमंत्री थे, ढेर सारे लोगों को मुख्यमंत्री रहते हुए ढेर सारी भेंटें मिलती हैं, ज्यादा से ज्यादा सभी लोग इसको तोसा खाना में आरक्षित रखवा देते हैं। मोदी जी ने उस वक्त निर्णय किया था और सार्वजनिक घोषणा भी की थी कि जितनी भी भेंट आएगी
उसका ऑक्शन होगा और वो बच्चियों की पढ़ाई लिखाई के लिए खर्च किया जाए। माननीय अध्यक्ष जी, सीएम रहते हुए भी उनको प्रधानमंत्री देश की जनता ने चुना। 2014 में उनको प्रधानमंत्री पद के प्रत्याशी घोषित करने के बाद चुनाव हुआ और 30 साल के बाद इस देश की महान जनता ने पूर्ण बहुमत की एक सरकार मोदी जी के नेतृत्व में बनाने का मैंडेट दिया। और जब सरकार बनाने का समय आया तब मोदी जी का स्वाभाविक था कि मुख्यमंत्री पद से इस्तीफा देना, और इस्तीफा देने के बाद ही वो प्रधानमंत्री बन सकते थे। तो मुख्यमंत्री पद से जब मोदी जी ने इस्तीफा दिया तब इनके बैंक अकाउंट में माननीय अध्यक्ष जी, भाई उनको जवाब ना दो, इनके बैंक अकाउंट में जितना भी मुख्यमंत्री की तनख्वाह से और जितना भी पैसा बचा था वो सारा का सारा गुजरात सचिवालय की वर्ग 3 और 4 के कर्मचारियों की बच्चियों की पढ़ाई लिखाई के लिए। माननीय अध्यक्ष जी, इसके लिए कोई सर्कुलर नहीं था, इसके लिए कोई कानून नहीं बनाया था। यही मोदी जी थे जब गुजरात के मुख्यमंत्री थे तब बेटी बचाओ बेटी पढ़ाओ का नारा देश भर में दिया, और गुजरात में उनके प्रयासों से जन जागृति के माध्यम से कोई कानून के बगैर लिंग अनुपात के अंदर बहुत बड़ा परिवर्तन कर लाखों लाखों बेटियों को पृथ्वी पर आने का अधिकार इस नरेंद्र मोदी जी ने। धूमधक की धूप में मई महीने में पटवारी से लेकर मुख्यमंत्री तक पूरी की पूरी सरकार 5 दिनों तक गर्ल चाइल्ड एनरोलमेंट के लिए गांव गांव में जाती थी। कोई कस्बा ऐसा नहीं होता था जहां पर सरकार के पदाधिकारी नहीं जाते थे। पंच सरपंच जिला पंचायत के सदस्य तहसील पंचायत के सदस्य विधायक सांसद मुख्यमंत्री मंत्री सभी लोग जाते थे और बच्चों बच्चियों को पढ़ाने के लिए उनके एनरोलमेंट के लिए और ड्रॉपआउट रेशियो के कम करने के लिए उनको फिर से पुनः दाखला दिलाने के लिए गांवों में निवास करते थे। माननीय अध्यक्ष जी, बेटी बचाओ बेटी पढ़ाओ इसका परिणाम क्या था? एक और तो लिंग अनुपात में बहुत बड़ा अंतर आया और दूसरी ओर कांग्रेस पार्टी जो लेगेसी छोड़कर गई थी गुजरात में, उसमें प्राइमरी एजुकेशन में 37% ड्रॉप आउट रेशियो था और मोदी जी जब मुख्यमंत्री से प्रधानमंत्री बनने के आए तब वो 30% ड्रॉप आउट रेशियो घटकर 0.70% रह गया। माननीय अध्यक्ष जी, इसलिए मैं कहता हूं कि हमारे लिए राजनीतिक मुद्दा नहीं है, हमारी मान्यता का मुद्दा है, हमारे स्वभाव का मुद्दा है, हमारी कार्य संस्कृति का मुद्दा है। माननीय अध्यक्ष जी, जहां तक नरेंद्र मोदी जी की केंद्र में सरकार बनी, ये कह रहे हैं कि पहले भी हुआ था, पहले रोक लिया गया, ये सब बातें तो मैं बाद में बताता हूं, परंतु ये जो महिला सशक्तिकरण की बात है ये कोई ये संविधान संशोधन से जुड़ी हुई नहीं। महिलाओं के लिए सुरक्षा, सम्मान और सहभागिता, ये तीनों चीजें जिस दिन मोदी जी ने इस देश के प्रधानमंत्री पद का शपथ लिया, जिस दिन से भारतीय जनता पार्टी की सरकार बनी, ये सरकार का श्वास और प्राण दोनों बने हुए हैं। माननीय अध्यक्ष, একেবারে মহিলা সংরক্ষণ বিল নিয়ে বক্তব্য রাখছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এবার আমাদের মূল আলোচনার বিষয়ে ফিরে আসব। গতকাল বলেছিলেন প্রধানমন্ত্রীকে চিঠি লিখব, আর আজ বললেন সিবিআই এর আর কোনো আধিকারিক নয়,
প্রধানমন্ত্রীকে প্রয়োজন। শুধুমাত্র নিয়োগ দুর্নীতির তদন্তে সিবিআই এর ভূমিকায় অসন্তোষ প্রকাশই নয়, একেবারে সিবিআই অধিকর্তাকে তলব করলেন মহামান্য বিচারপতি গঙ্গোপাধ্যায়। আর এখানেই প্রশ্ন, আদালত বারবার তদন্তের ফাঁক ফোকর একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, তারপরেও কি নির্দিষ্ট অভিমুখে এগোচ্ছে তদন্ত? এই নিয়ে আমাদের এই পর্বের আলোচনা, আমাদের আলোচনার বিষয় আর কোনো আধিকারিক নয়, এবার প্রধানমন্ত্রীকে প্রয়োজন। আদালতে ফের ভর্তসিত হলো সিবিআই, অর্থাৎ গত তিন দিনে বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে সিবিআই এর ভূমিকা। আদালতের সঙ্গে খেলা করছে সিবিআই, ডিরেক্টরকে তলব করে মন্তব্য বিচারপতি গঙ্গোপাধ্যায়ের। পাশাপাশি নজরে থাকবে জয়নগরের তৃণমূল কর্মীর বাড়িতে আস্ত অস্ত্র কারখানার হদিশ পাওয়া গিয়েছে, প্রচুর আগ্নেয়াস্ত্র এবং অস্ত্র তৈরির সরঞ্জাম বাজেয়াপ্ত করেছে পুলিশ। নোংরা ফেলার প্রতিবাদ, খাস কলকাতায় ফের চলল গুলি, আতঙ্কে এলাকাবাসী। বুঝতে পারছেন রাজ্যের রাজধানীতে গুলি চালানোর ঘটনা ঘটছে। উত্তর দিনাজপুরে শুট আউট, পাঞ্জিপাড়ায় গুলি করে খুন তৃণমূলের পঞ্চায়েত প্রধান। ফলে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা চলবে, কিন্তু পাশাপাশি নজরে থাকবে আজকে মহামান্য বিচারপতি যা বলেছেন। এক তো হচ্ছে এই ওএমআরসির নিয়োগ সংক্রান্ত যে মামলা, সেই মামলায় পরপর তিন দিন সিবিআইকে কার্যত ভর্ৎসনা করেছেন, তুলোধনা করেছেন। তিনি বলছেন যে এই মামলায় আধিকারিকের আর কোনো প্রয়োজন নেই, প্রধানমন্ত্রীকে প্রয়োজন। পাশাপাশি তিনি সিবিআইয়ের যিনি ডিরেক্টর তাকে তলব করছেন, তলব করার পাশাপাশি বলছেন যে একেবারে সিবিআইয়ের কর্মদক্ষতা রিপোর্ট পেশ করতে হবে। আমি শুরুতে সজল ঘোষের কাছে এই কারণে আসতে চাই যে শুধু কয়েকটা মন্তব্য সজলতে আমি এখানে বলতে চাইব। এক হচ্ছে, এর আগে গতকাল অশ্বিন সেনভি যে সিট গঠন করে দিয়েছিলেন মহামান্য বিচারপতি, সেই সিটের প্রধানকে তলব করেছিলেন। আজকে বলছেন একেবারে অধিকর্তাকে তলব করছেন, চার তারিখ দুপুর দুটোয় তাকে হাজির হতে হবে এবং এই সিটের যে কর্মদক্ষতা সেইটা নিয়ে রিপোর্ট পেশ করতে হবে। আমার বক্তব্যটা পরিষ্কার, একেবারে সিটের কর্মদক্ষতা নিয়ে সংশয় প্রকাশ করা, তার মানে তো হচ্ছে যে সিবিআই এর উপর খোদ আদালত ভরসা করেছিল, তারপরে বলতে হচ্ছে যে সেই মহামান্য বিচারপতির কথা ধার করে বলতে হয় সুরঙ্গের শেষে, তার মানে আলো কি আদৌ দেখা যাচ্ছে? তদন্তে যদি এইরকম অবস্থা হয় তাহলে তার পরিণতিটা কি হবে? না, নিশ্চয়ই আপনার যে কথা সে কথার যথেষ্ট মূল্য আছে। সিবিআই এর তদন্তের গতি প্রকৃতি নিয়ে বাংলার মানুষ তথা আমরাও খুশি নয়, এবং আমরা যে খুশি নয় এবং এর থেকে এটা প্রমাণ হয় যে সিবিআই ওই খাঁচায় পড়া তোতা পাখি তৃণমূল অন্তত আর এটা বলতে পারবে না, তাহলে এতক্ষণ ঢুকে যেত ভাইপো। দেখুন, আমরা প্রত্যেকটা চাই, বাংলার প্রত্যেকটা মানুষ চায় এই গরু চোর, কয়লা চোর, চাকরি চোর যারা আছে বাংলায়, যারা মানুষের ভবিষ্যৎকে চুরি করছে, তাদের প্রত্যেকের জায়গা কেষ্ট পার্থর পাশে গিয়ে হোক। কিন্তু সমস্যা হচ্ছে এই বিচারপতি কখনো পার্থ চট্টোপাধ্যায়কে বলেছিলেন পাঁচটার মধ্যে গিয়ে পৌঁছতে হবে সিজিও কমপ্লেক্সে, তিনি পৌঁছননি। এখানকার দেশের আইন এমন একটা জায়গায় আছে, এবং সর্বোপরি একটা সরকার যখন নিজে দুর্নীতির সঙ্গে যুক্ত, যে পুলিশের উচিত সহযোগিতা করা সেই পুলিশের দায়িত্ব হচ্ছে তদন্তের প্রমাণগুলো লোপাট করা এবং তদন্তকারী অফিসারদের। আপনি বলতে পারেন আপনার রাজনৈতিক অবস্থান থেকে সরকার দুর্নীতির সঙ্গে যুক্ত, এটা গতকালকের বক্তব্য, একেবারে মহামান্য বিচারপতির পর্যবেক্ষণ। দুষ্কৃতীদের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছে কে? সিবিআই। এই সিবিআই এর উপর ভরসা রেখেছেন এবং এই সিবিআই এর দিকে তাকিয়ে রয়েছেন রাস্তার ধারে যারা বসে রয়েছেন, সেই চাকরি পাওয়ার জন্য যোগ্য হওয়া সত্ত্বেও, সেই সিবিআই এর বিরুদ্ধে এরকম মন্তব্য করছেন যে দুর্নীতির সঙ্গে দুষ্কৃতীদের সঙ্গে হাত মিলিয়েছেন, কি তার পরিণতি হবে? আপনি যে কথা বলছেন সে কথাটা আপনি ভালো করে যদি শোনেন তাহলে আমিও সে কথাটাই বলছি, যে দুর্নীতির সঙ্গে উনি যেভাবে বলতে পারছেন যে হাত মিলিয়েছেন, আমি সেই কথাটা বলছি যে সরকার যেহেতু বা নিজে দুর্নীতি করছে সেহেতু এত সহজ নয় বিষয়টা। আমি সিবিআই এর মুখপত্র নয়, আমি ভারতীয় জনতা পার্টির মুখপত্র হিসেবে চাই যে এই দুর্নীতিগ্রস্তরা ইমিডিয়েট জেলে যান। আমি বলবো যখন সিবিআই কে দিয়েও তদন্ত হচ্ছে না, তখন বিচারপতিদের দিয়ে একটা কমিটি গঠন করে তদন্ত করান। একেবারে বিষয়টা হচ্ছে একেবারে আদালতের নজরদারিতে হচ্ছে বলে বিষয়গুলো সামনে আসছে, এবং এত সহজ নয় বলছেন সজল ঘোষ, সহজ নয় বলেই তো সিবিআই কে দেওয়া হয়েছে। তারপরে যদি পরপর তিন দিন এভাবে সিবিআই ভর্তিত হয় তাহলে সেই প্রশ্ন তো উঠবেই, তাহলে এই সেই সুরঙ্গের শেষে আলোটা কবে দেখতে পাবে যারা বসে রয়েছে রাস্তার ধারে দীর্ঘদিন ধরে? আর কয়েকটা অবজারভেশন পড়ে রিজুর কাছে আসবো। রিজু, মহামান্য বিচারপতি বলছেন একই প্রশ্ন একাধিকবার করা হয়েছে সিবিআই যেটা করেছে, যেন নাম বদলে কম্পিউটার থেকে কপি পেস্ট করা হয়েছে, টাকার লেনদেন সংক্রান্ত অর্থবহ প্রশ্ন করাই হয়নি। গতকাল মহামান্য বিচারপতি এই মামলাতেই সিবিআইকে বলেছিলেন যে সিবিআই থেকে ভালো জিজ্ঞাসাবাদ তো উলুবেরিয়া থানা করতে পারে। মার্চ মাসে চলে যাও, মার্চ মাসে মহামান্য বিচারপতি এই মামলাতেই বলছেন কিছুই করছে না সিবিআই, এটা কোনো জিজ্ঞাসাবাদ হয়েছে, এর থেকে তো ভালো জিজ্ঞাসাবাদ আমি করতে পারি। তার মানে মোদ্দা কথা হচ্ছে এই রকম একটা বড় দুর্নীতির ক্ষেত্রে জিজ্ঞাসাবাদ, ইন্টারোগেশন কীভাবে করা উচিত সেটাই কি সিবিআই জানে না?
সিবিআই মহামান্য আদালত যেটা বলেছেন সিবিআই আদালতের সাথে খেলছে আমি তো বলবো, শুধু তাই নয় সিবিআই বাংলার মানুষের সাথে একটা সার্কাস করে চলেছে। সিবিআই এবং ইডি, আমরা যখন তৃণমূলের প্রতিনিধিরা বারংবার এখানে এসে বলেছি যে এই যে বড় বড় কথা ধেড়ে ইঁদুর মাথা ধরতে হবে, এইগুলো সব ফ্যালাসি, মানুষকে ভুল বোঝানো হচ্ছে, সিবিআই কোর্টকে ভুল বোঝাচ্ছে, তখন আমাদেরকে অনেক টার্গেট করা হয়েছিল। আজকে তো আমার মায়া লাগে বিজেপির প্রতিনিধিদের দেখে, কারণ তারা কি বলবে, কেন্দ্রীয় সংস্থা বা তদন্তকারী সংস্থা যারা এত বছর ধরে আমাদের কথাগুলো তো আজকে এস্টাবলিশ হচ্ছে যে এতদিন ধরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো প্রতিহিংসার রাজনীতি করে গেছে, কারণ যদি কোনো প্রমাণ থাকতো তাহলে কোর্টে দিত। সেই ইডি কিন্তু 52 কোটি টাকা খুঁজে পেয়েছিল এবং সঙ্গে তাল তাল সোনার গয়না, এটাও মাথায় রাখতে হবে। আরে একটা কথা, সেই ইডি তো কিছুদিন আগে জীবনে বঙ্গবাসীর এই ছবি দেখা ছিল, না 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 না, তো এবিপি সিলেক্টিভলি দেখায় বলে, কারণ কিছুদিন আগে মানে এটা ঘটনা নয়, আমি একটু বলতে পারি, তুমি বলো তো, যখন আমাকে ডেকেছো আমি বলিনি, আমার কথাটা শোনো, 52 কোটি টাকা যেমন পাওয়া গেছিল তেমন চার দিন আগে আনন্দ বাজার পত্রিকার ফ্রন্ট পেজে বেরিয়েছিল একটা ব্যবসায়ীর ঘর থেকে ইডি রেডে 400 কোটি টাকা পাওয়া গেছে, সেটা ওইভাবে ফলো করে দেখানো হয় না। মানে দুটোই সত্যি, হ্যাঁ দুটোই খারাপ, ফ্যাক্ট সেটা ফ্যাক্ট, ব্যাপারটা যে ফ্যাক্টের জায়গাটা এবার হচ্ছে যে তারপরে যে মিডিয়া ট্রায়াল চলল, তারপরে যে দিনের পর দিন খাপ পঞ্চায়েত চলল, তারপর যেভাবে বিচারপতিরা একের পর এক মন্তব্য করলেন সিবিআই আর ইডির কথায় ভরসা করে, আজকের দিনে তো বোঝাই যাচ্ছে যেটা অভিষেক ব্যানার্জি বারংবার বলে এসেছে, নির্যাস শূন্য থেকে -2 এবার -10 এর দিকে যাচ্ছে। না, ও বললো একজন ব্যবসায়ীর ঘরে 400 কোটি টাকা পেয়েছে, সেটাও খবরের কাগজেই পড়েছে, আবার বলছে মিডিয়া দেখায় না। আরে পার্থ চ্যাটার্জি একজন মন্ত্রী, যেটা বাংলার মিডিয়া দেখাচ্ছে সেটা কি উড়িষ্যার মিডিয়া দেখাবে? নিশ্চয়ই দেখাবে না, উনি বাংলার মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রিসভার কোনো মন্ত্রী দাঁড়াও না, কলকাতায় সবটা নয়, ভালো করে পড়ুনি তাহলে। প্রশ্ন হচ্ছে আবার যদি ঠিক এটা উড়িষ্যার মন্ত্রীর ঘরে পাওয়া যেত তাহলে উড়িষ্যায় দেখাতো, কেন্দ্রীয় মন্ত্রীর ঘরে পেলে সারা ভারতবর্ষে দেখাতো, বিষয়টা তো সেভাবে আসতে হবে। দেখুন এদের জেলে যাওয়ার কত তাড়না, আমাদের প্রতি দয়া হচ্ছে, ওদের খুশি হতে হওয়ার কথা ছিল যে সিবিআই সঠিকভাবে তদন্ত তো হচ্ছে, কিন্তু তদন্ত সঠিক পথ এবং সেই গতিতে হচ্ছে, তো মাথার কথা বারে বারে বিচারপতিরা বলছেন, সেই মাথা অবধি কবে তদন্তকারীরা পৌঁছতে পারবে? আমি চয়ন ভট্টাচার্যের কাছে আসবো। চয়ন দা, আজকে শুনানিতে সবটাই কিন্তু নেগেটিভ নয়, তার পজিটিভ মেটেরিয়ালও রয়েছে। সিবিআই যে কেস ডায়েরি জমা দিয়েছে, সিবিআইয়ের দাবি অনেক তথ্যবহুল, ওজনদার, 8টা ফাইল আছে, 4টে খণ্ডে, 4টে করে 2টি খণ্ডে ভাগ করা আছে, এবং এই কেস ডায়েরি দেখে মহামান্য বিচারপতি বলছেন ভয়ঙ্কর কিছু তথ্য পাচ্ছি, তারপরে বিচারপতি বলছেন যে এই কেস ডায়েরি থেকে তিনি বিশল্যকরণে খুঁজে আনবেন। মানে ওই বিপুল পরিমাণে কেস ডায়েরিকে যদি আপনি রামায়ণের সেই গন্ধমাদনের সঙ্গে তুলনা করেন, যে গন্ধমাদন বিশল্যকরণে খুঁজতে গিয়ে গন্ধমাদন পাহাড় তুলে এনেছিল হনুমান লক্ষণকে বাঁচানোর জন্য, সেই বিশল্যকরণের সন্ধান যদি মহামান্য বিচারপতি দেন, সেটা ধরে শেষ পর্যন্ত কোর্ট আনকোর্ট ঘুমিয়ে পড়া সিবিআই আবার জেগে উঠবে? তো এই বিশল্যকরণের হাত ধরে মাথা পর্যন্ত পৌঁছতে পারবে তো সিবিআই? মাথা পর্যন্ত পৌঁছানোর জন্য তো পলিটিক্যাল উইলের দরকার পড়বে, সেটা সিবিআই এর উপরে রিফ্লেকশন থাকাটা দরকার, সেটা নেই বলেই কিন্তু জাস্টিস গাঙ্গুলির এতটা অধৈর্য হয়ে পড়া। এবং আপনি শুনলে চমকে যাবেন যে সম্প্রতি, সম্ভবত আগের দিনই জাস্টিস গাঙ্গুলির টেবিলে একটা ভার্চুয়াল দেওয়া হয়, ডিজিটাল এভিডেন্স দেওয়া হয়, সেটা একটা ছাপা কাগজ। উনি বলেন যে এটা কি ডিজিটাল, এটাকে ছাপা কাগজ কোনো ডিজিটাল এভিডেন্স হয়? তখন হাইকোর্টের যিনি সিনিয়র একজন অফিসার তিনি বলেন যে না, এটা ডিজিটাল হয় না, যার ফলে ওটাকে আবার নতুন করে জমা দিতে হচ্ছে। আসলে এই পদ্ধতিগত বিষয়গুলোতে গাফিলতি কিছু কিছু জায়গায় যেগুলো যেমনভাবে থাকছে সেটা ইচ্ছাকৃতভাবে মনে হচ্ছে, কাউকে আড়াল করবার জন্য চেষ্টা চলছে বলে মনে হচ্ছে আমাদের, যে কারণে আমরা মাথা কবে ধরবে বলো এইটা আমরা জিজ্ঞেস করছি। এবং আগামী আমাদের কর্মসূচি রয়েছে 5 তারিখ সিবিআই ইডির দপ্তর ঘেরাও করবার, এই কারণেই। হ্যাঁ, এটা এভাবে ধেড়েই দুধ ধরছি ইত্যাদি বলতে জাস্টিস গাঙ্গুলি বলতে পারেন, সেটা সমস্যা নেই, কিন্তু ধরা হচ্ছে না, কারণ এই প্রশ্নটা তো মানুষের পক্ষ থেকে আমাদের তুলতেই হবে। ধরবে কি করে, স্বরাষ্ট্রমন্ত্রীর পাশে বসে আছে তো, ধরবে এটা কি করে? না, কিন্তু পলিটিক্যাল উইলের কথা চয়নদা বলছেন, আবার আপনারা ওই বিভিন্ন রাজ্যে ঘুরে ঘুরে একসাথে সভা করছেন, একই টেবিল একই চেয়ার করছেন, কারোর সঙ্গে আমরা দুর্নীতিগ্রস্ত কারোর সঙ্গে কোনো কিছু শেয়ার করছি না। ওকে ওকে, আমি বাদ দিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বাদ দিলাম, আপনি লালু প্রসাদের সঙ্গে চেয়ার করছেন, লালু প্রসাদ
ধারে বসে রয়েছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই রাজনৈতিক বাগবিতণ্ডে, তাদের কোনো লাভের লাভ কিছু হয় না। লাভটা হবে যখন সিবিআই সঠিক পথে সেই গতিতে তদন্ত করবে যেটা কোর্ট বলছে এবং কোর্টের নজরদারিতে হচ্ছে। আমি পার্থবাবুর কাছে এখানে আসতেছি। পার্থদা, অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য যেখানে মহামান্য বিচারপতি বলছেন আপনারা মানুষকে বোকা বানাচ্ছেন। আপনাদের কাজ কি মানুষকে বোকা বানানো? আমি বলছি বোকা বানানোর কথা যদি বলেন, প্রতারণা করার কথা যদি বলেন, এইভাবে তদন্ত হওয়া যেটা আদালতে বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, আলটিমেটলি আমাদের এই প্রশ্ন, এই আমি বলছি কনক্লুশনে অবতীর্ণ হতে হবে না তো, যে আলটিমেটলি শেষ পর্যন্ত প্রতারিত হলো যারা সিবিআইয়ের উপর ভরসা করেছিল, রাস্তার ধারে বসে থাকা সেই যোগ্য চাকরি প্রার্থীরা, তাদেরকে এই প্রশ্নের সম্মুখীন হতে হবে না তো? দেখুন, মহামান্য বিচারপতি এমন এমন মন্তব্য করেছেন, আপনি তো কিছু মন্তব্য বললেন, গা ছাড়া ভাব। ইনি তো প্রথম আজকে না, ইনি দুদিন আগে বলে দিয়েছেন। এবং ভাবুন, বলছেন উনি মহামান্য বিচারক যে আগে মানুষ সিবিআইয়ের নাম শুনলে ভয় পেত, আজকে লোকে সিবিআইয়ের নাম শুনলে হাসে। এর থেকে বড় কথা আর কি হতে পারে? একটা এত বড় রাষ্ট্রীয় আমাদের মানে তদন্তকারী সংস্থা, সত্যিকারে তো সিবিআই আমাদের একটা গর্বের জায়গা ছিল। আর যে বারবার যে কথাটা উঠে আসছে যে ওই তোতাপাখি, যেটা একটু আগে সজল ঘোষ বললেন, তখন কিন্তু আমাদের দুজন কেন্দ্রীয় মন্ত্রীকে কিন্তু সেই তোতাপাখিই কিন্তু গ্রেপ্তার করেছিল এবং অন্যান্য বড় আধিকারিকদেরও কিন্তু গ্রেপ্তার করেছিল, কিন্তু আজকে সেটা হয়নি। আজকে মহামান্য বিচারপতি বলছেন যে সিবিআই এর বিরুদ্ধেই তদন্ত হওয়া দরকার। না না, আমি তা বলছি, তার মানে কি কেন্দ্রে কোন সরকার ক্ষমতায় রয়েছে তার উপর নির্ভর করবে যে সিবিআই তার পূর্ণ দক্ষতায়, কর্মদক্ষতায় কাজ করতে পারে কিনা? মানে আপনি বলছেন কংগ্রেসের আমলে যথেষ্ট পারদর্শী ছিল, যেই মুহূর্তে কেন্দ্রে বিজেপি এলো তারপরে সিবিআই এর দক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, তো ভয়ঙ্কর কথা। দেখুন, এটা এটা আমার কথা নয়, এটা আপনি যদি এ দেখেন, যদি আপনি পার্সেন্টেজ দেখেন, দেখবেন আমাদের সময়ে 60% বিরোধীদের বিরুদ্ধে হলে 40% আমাদের মানুষের বিরুদ্ধে তদন্ত হয়েছে, কিন্তু আজকে সেটা 95% বিরোধীদের বিরুদ্ধে। আজকে সিবিআই এর বিরুদ্ধে তদন্তের কথা বলছেন মহামান্য বিচারপতি। এবং ওএমআর শিটে যেটা কিছুক্ষণ আগে চয়ন তবু বলছিলেন যে ডিজিটাল প্রতিলিপি বলে দেওয়া হয়েছে, যেটা আসলে একটা টেক্সট ফাইল, সিবিআই এর আধিকারিক তদন্তে গিয়ে তিনি তার মেয়ের ফাইল ডাউনলোড করে দিচ্ছেন এমন একটা জায়গায় যে সেই যে কম্পিউটারটা করছে সেটা তাকে তুলে নিয়ে গিয়ে তদন্তের জন্য তার সেটা প্রয়োজন হতে পারে, সেখানে তিনি 16খানা ফাইল তিনি ডাউনলোড করে ফেললেন। এই জিনিস ভাবা যায়? এই জিনিস কখনোই ওপর মহলে, একদম সর্বোচ্চ মহলের মদত ছাড়া এই জিনিস হতে পারে না, এই কথা আমরা বারবার বলছি, আরো বলছি। খুব দ্রুত পরের প্রতিবেদনে যাব। হ্যাঁ, সজল, এক লাইন বলেনি, আপনাদের মন্ত্রীরা চোর ছিলেন তাই আপনারা আপনাদের মন্ত্রীদের জেলে ঢুকিয়েছিলেন, আপনি আমাদের মন্ত্রীদের বিরুদ্ধে কটা অভিযোগ এনেছেন আগে সেটা বলুন। বলেন আর আমি একটা কথা বলি, আপনি কাকে আজকে আপনারা আঙুল তুলছেন? দুর্নীতির দায় কার? অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রামের পাদুকাটা শুধু অপেক্ষা রেখেছিলেন, চেয়ার সাজিয়ে রেখেছিলেন, আর আপনাদের নেতা, আপনি বড় নেতা না বেণুগোপালন বড় নেতা, সেই বেণুগোপালন শোক প্রস্তাব পাঠ করেছে প্রায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আসতে দেয়। আমার একটা প্রশ্ন, আর আপনারা এইসব কথা বলেন, আরে সজলদা, প্লিজ প্লিজ প্লিজ, বেশ, আমি সজলদা পার্থদা দুজনকে থামালাম। আসলে এ কে গোপালন ভবন এবং কে সি বেণুগোপাল, এই দুটোর মধ্যে মনে হচ্ছে সজলদা একটু গুলিয়ে ফেলেছেন, ওটা এ কে গোপালন ভবন এবং কে সি বেণুগোপাল, কে সি বেণুগোপালন নয়। যাই হোক, আমি পরের প্রতিবেদনে আসতে চাইছি, সেটা হচ্ছে জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর। আপনারা জানেন এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পঞ্চায়েত নির্বাচনের সময় রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল, একেবারে শিরোনামে উঠে এসেছিল ভাঙরের নাম। সেই জয়নগরে অস্ত্র কারখানার হদিশ পাওয়া গিয়েছে এবং পুলিশি তদন্তে যে তথ্য উঠে আসছে তা একেবারে চোখ কপালে তুলে দেওয়ার মতো। অভিনব কায়দায় এই যে অস্ত্র উদ্ধার হয়েছে সেগুলোকে লুকিয়ে রাখা হতো মাটির দেওয়ালে, পুকুরের দিকে মুখ করে বস্তায় বেঁধে ঝুলিয়ে রাখা হতো। মানে ব্যাপারটা এরকম, পুকুরের দিকে মুখ করে বস্তায় ঝুলিয়ে রাখা হয়েছে, বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই যে ভেতরে অস্ত্র রয়েছে।
এবং দু এক দিন নয় এক বছর ধরে গত এক বছর ধরে বাড়িতেই অস্ত্র বানিয়ে এই কারবার চালাচ্ছিল ধৃত রহমতুল্লাহ। মঙ্গলবার সন্ধ্যায় ক্রেতা সেজে জয়নগরের কামারিয়া গ্রামে পৌঁছয় পুলিশ এবং তারপর প্রথমে অস্ত্র কারবারের কথা স্বীকার করতে চায়নি রহমতুল্লাহ, তারপর ঘরে যখন হানা দিচ্ছে পুলিশ একেবারে অত্যন্ত পরিকল্পনা করে একেবারে ফাঁদ পেতে পুলিশ রহমতুল্লাহকে গ্রেফতার করেছে। ঘরে হানা দিয়ে তারপরে অস্ত্র ভাণ্ডারের হদিশ পেলে, আর এই হচ্ছে সেই অস্ত্র ভাণ্ডারের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমার সেই ছবির কথা রিজু মনে পড়ে যাচ্ছে, এই উত্তর চব্বিশ পরগনার সেখানকার দত্তপুকুরের একেবারে ওপরে পেঁয়াজ ঝোলানো রয়েছে আর ভেতরে একের পর এক প্রচুর মাত্রায় সেই অবৈধ বাজি লুকানো রয়েছে। আমার বক্তব্য একটাই, এক দক্ষিণ চব্বিশ পরগনায় এই পরিমাণে অস্ত্র কারখানার হদিশ পাওয়া যাচ্ছে। আচ্ছা, তোমাদের পঞ্চায়েত প্রধান উত্তর দিনাজপুরে তাকে গুলি করে খুন করে দেওয়া হচ্ছে, কলকাতা শহরের মধ্যে গুলি চলছে, একেবারে আইন শৃঙ্খলার পরিস্থিতি তলানিতে ঠেকেছে বলে বিরোধীরা অভিযোগ করছে। বিরোধীদের বক্তব্য, আগে আইন শৃঙ্খলার পরিস্থিতিটা সামলান, তারপরে তো স্পেনে গিয়ে বার্সেলোনা থেকে গিয়ে বলবেন এরাজ্যে বিনিয়োগের আহ্বান জানাবেন, আগে তো ল অ্যান্ড অর্ডার সামলাতে হবে। বিরোধীদের বলুন, ল অ্যান্ড অর্ডারের চিন্তা না করে একটা বিরোধী দলের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রীকে তালাবন্ধ করে রেখে দিচ্ছে, আর দুটো বিরোধী দল নিজেদের মধ্যে মারামারি করে এক মাসের মধ্যে 7% ভোট তাদের কমে যাচ্ছে। তাই বিরোধীরা আগে নিজেদের ঘরের কথা ভাবুন। এই যেটা আপনি প্রতিবেদন দেখালেন, এটা অ্যারেস্ট করেছে কে? পশ্চিমবঙ্গ পুলিশ। এক বছর ধরে চলছিল, এক বছর ধরে চলছিল। আরে অ্যারেস্ট না করলে তো আপনারা জানতেও পারতেন না। অ্যারেস্ট করেছে পশ্চিমবঙ্গ। জয়নগরে যে ঘটনাটা ঘটেছে সেটা মানে নিজেদের মধ্যে টাকা পয়সার বিবাদ, 24 ঘন্টাও না 2 ঘন্টার মধ্যে পুলিশ অ্যারেস্ট করেছে। খুব ভালো কথা। আমি বলি বিহার থেকে এসে গুলি করে চলে যাচ্ছে, তারপর বিহারে পুলিশ কিছু আসতে পারছে না, যে ক্যামেরার সামনে গুলি করে মেরে দেবে। যে টাকা পয়সা নিয়ে বিবাদ আমাদের মন্ত্রীদের সাথে আছে বলে আজকে দেখুন সজল দা কি নিশ্চিন্ত এখানে বসে গলা ফাটান, পুরো পৌরসভা মারামারি করে, কারণ এখানে ল অর্ডার আছে। বলে তার নেতা বিডি সিবিআই কে মেনশন, সজল ঘোষ ভিডিও দেখি তো টাকা মুড়িয়ে টাকা নিচ্ছে, আজকে সে বলা তো হয়ে গেছে, হয়েছে বলি সজল ঘোষ। যতবার এটা বলে ততবারও বলতে চায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুর মিলিয়ে দলে আরো 8টা চোর আছে, এটা বলতে চায়। শুভেন্দুকে দিয়ে শুরু করো, বাকি সবাই কে রাখবে? ছেড়ে দাও। আচ্ছা সোজা 1:1 একটা প্রশ্ন। না না 1:1 আমি উত্তর না দিয়ে ভাই মত রিকোয়েস্ট করছি। আরে দিয়ে আমি বলছি সৌগত রায় জিরাদাকে অ্যারেস্ট করুক। তুমি বলো শুভেন্দু হচ্ছে? না না আমি বলছি, আমি এক মিনিট কাছে আসবো। হ্যাঁ তোমরা চাও তো যে, আরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এই ঘটনাটা ঘটিয়েছিল ওই কারণে যে এরা সবাই অ্যারেস্ট হোক, এটা তো মানতে হবে। তুমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোক হয়, তুমি তো ওটাই চাইবে। এবার যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক তারা সেটা চাইবে না। আমার প্রশ্ন হচ্ছে, এক বছর ধরে কারখানা চলছিল আর এখন বলছে নিজেদের মধ্যে টাকা পয়সা নিয়ে গন্ডগোল, তাই পুলিশ গিয়ে দুটো মামলা গুলিয়ে ফেলেছে। এক দুই হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে যে ও একটা কথা বলেছে যে আমাদের মন্ত্রীদের আমাদের কর্মীরা তালাবন্ধ করে রেখেছে, এটা ঘটনা বলতে ডিফেন্ড করতে অসুবিধা হয়। ওদের যদি ঘটনা ঘটে না তাহলে একটা বক্তুই হয়, ওদের যদি ঘটনা ঘটে তাহলে একটা ক্যানিং হয়। এটাও তোমাদের জন্য, এটাও তোমাদের জন্য বলবো কেন, এটাও তোমাদের জন্য প্লিজ আমি বলছি। বিরোধীরা একেবারে অস্তিত্বহীন হয়ে গেল, শাসক দল সর্বত্র বিরাজ করছে। আমার বক্তব্য, প্রশাসন করছে এটা কি? প্রশাসন যেখানে সদাজাগ্রত প্রশাসন সেখানে প্রশাসনের নাকের ডগায় এই ঘটনা ঘটছে কি করে? প্রশাসনের নাকের ডগায় এক বছর ধরে একেবারে অস্ত্রের কারখানা চলছে কি করে? প্রশাসনের নাকের ডগায় বাইরে থেকে এসে গুলি চালিয়ে একজনকে, ভাবুন নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি একটা পঞ্চায়েতের প্রধান, তাকে গুলি করে খুন করে চলে যাচ্ছে কিভাবে? প্রশাসনের নাকের ডগায় আমাদের এই রাজ্য, আমাদের এই রাজ্যের রাজধানী কলকাতা শহরে দিনের পর দিন, কয়েকদিন আগে কলকাতা শহরে গুলি চলার ঘটনা ঘটেছে, সেখানে আবারও গুলি চলার ঘটনা ঘটছে। এই ঘটনাগুলো দিনের পর দিন ঘটছে কি করে? প্রশাসনের নাকের ডগায় উত্তর তো আমরা প্রশ্ন তো তুলবই, উত্তর তো দিতে হবে যারা শাসন ক্ষমতায় বসে রয়েছেন, যারা সরকার পরিচালনা করছেন। চন্দা, প্রধানমন্ত্রী মাঝে মধ্যেই আত্মনির্ভর ভারতের কথা বলে থাকেন, এতদিন পর্যন্ত মুঙ্গের থেকে অস্ত্র আসবার খবর আমরা পেতাম, এইবারে অস্ত্র তৈরির ক্ষেত্রে ক্রমশ কি আত্মনির্ভরতার দিকে বাংলা এগোচ্ছে? এই দক্ষিণ চব্বিশ পরগনাতে একাধিকবার এরকম অস্ত্র কারখানার হদিশ পাওয়া গিয়েছে। আপনি বলুন চন্দা, কোনো প্রভাবশালীর হাত যদি মাথার উপরে না থাকে, এক বছর ধরে এইভাবে অস্ত্র কারখানা চালিয়ে যাওয়া যায় নাকি? স্পেনে কেন শিল্প আনতে যাচ্ছেন? এইসব শিল্প তো রয়েছে, রহমতুল্লাহ শেখ নিজের হাতে এসব তৈরি করেন, তিনি একজন কারিগর,
তিনি একজন সত্যি কথা বলতে শিল্পপতি নিজের হাতে তৈরি করছেন এসব, এবং যেভাবে ওরা জাল বিস্তার শুরু করেছিল গত এক বছর ধরে চলছে, এটা কোথায় কোথায় গেছে, কীভাবে ব্যবহৃত হয়েছে সেই তদন্ত হলে কেঁচো খুঁড়তে কেউ উঠে বেরোবে বলে আমার ধারণা। যে জায়গাটাতে খুব পরিষ্কার কথা, আমাদের জেলাতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে এখন যেভাবে পকেটে পকেটে অশান্তি হচ্ছে, এই কদিন আগে আপনারা জানেন এক মাস হয়ে গেছে সোনারপুরে একটি ছেলে খুন হয়েছে, তার খুনিরা এখনও ধরা পড়েনি, গড়িমুষে করছেন সোনারপুর নরেন্দ্রপুর থানার আইসি, বালিপুর পুলিশ জেলার যিনি সর্বোচ্চ আধিকারিক তাঁরা, এই ঘটনাগুলো ঘটছে, অপরাধের কেন্দ্রবিন্দু হয়ে যাওয়ার মূলে যে শাসক দলের একটা বড় অংশের মদত আছে, এ নিয়ে তো আমাদের কোনো সংশয় নেই। আসলে বেকার যুবকদের আত্মার কদিন বাদে থাকবে বলে আত্মনির্ভর ভারত হবে আর আত্মনির্ভর বাংলাদেশ পশ্চিমবাংলায় আমরা এটা শুনি ইদানিংকালে খুব শুনি যে এত কিছু অশান্তি হচ্ছে কেন, বোমা বাঁধা হচ্ছে কেন, বাজি ফাটছে কেন, না এর সবের পেছনের কারণ নাকি একশো দিনের কাজের টাকা পাচ্ছি না বলে। অর্থাৎ একশো দিনের কাজের টাকাটা না পেলে যে এই ধরনের অসামাজিক কার্যক্রম পশ্চিমবাংলায় বাড়বে, এটা তো ভারতবর্ষের আর কোনো রাজ্যে হয় না। কেন পশ্চিমবাংলাতে বারবার এটা হয়? আসল কথা ঘটনা হচ্ছে যে এটা শুধু পশ্চিমবাংলা বলে না, আমি কেন্দ্রের বিজেপি সরকারের ক্ষেত্রেও বলছি, নরেন্দ্র মোদীও এই জিনিস করেছেন, এক মিনিট, এবং আমাদের এখানকার মুখ্যমন্ত্রীও করেছেন, আমাদের প্রধানমন্ত্রী সারা দেশের যুবকদের আইপিএস করে দিয়েছেন, অর্থাৎ ইন্ডিয়ান পকোড়া সার্ভিস, আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বাঙালি যুবক যুবতীদের ডাব্লিউবিসিএস করে দিয়েছেন, ওয়েস্ট বেঙ্গল চপ সার্ভিস ডাব্লিউবিসিএস, ছয়ে ছয়ে মানুষ যাদের চাকরি পাওয়ার দরকার তারা যে মুসলিমদের উপর তারা বসে আছে, কারখানার হদিশ পাওয়া গিয়েছে, এবং তারপরেই রহমতুল্লাহকে জিজ্ঞাসাবাদ করে আরো কোনো বড় নেটওয়ার্কের হদিশ পুলিশ পায় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। আলোচনার জন্য সময় আপাতত এই পর্যন্ত।